50-50 এর একটা ফ্রিজ, আমি ভিতর পাশটা একটু দেখাই। এটাও কিন্তু আর্টিকুলিং আপনারা যারা আসলে ফ্রিজগুলো নিতে যাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারেন, যারা প্রিমিয়াম ফ্রিজ নিতে চান যে কম প্রাইসের ভিতরে। যদি আপনার চ্যানেল নাম বলতে পারে আমি 1% অনার করব ইনশাআল্লাহ। আচ্ছা 50-50 এর একটা ফ্রিজ, যারা আসলে মিডল পরিবার তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল। হ্যাঁ ফ্রিজটা 10 সিএফটি যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল। দেখেন চমৎকার, আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটা প্রাইস কত আসে ভাই? ওয়ালটনের 3D7 এবং 2B3 এই দুইটাতে আসলে ডিপ লাইট হয়ে থাকে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আসলে ইউনিক ডিজাইনের একটা দেওয়া আছে। তাছাড়া এখানে আর্টিকুলিং সিস্টেম, এখানে কিন্তু লাইট আছে। জি, আর খুবই সুন্দর এই ফ্রিজটা, খুবই সুন্দর। জি আচ্ছা একটু দেখাই। খুবই প্রিমিয়াম এই ফ্রিজটা। জি, এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল। অর্থাৎ আপনার এই যে আমার বাম পাশটা হচ্ছে ডিপ, ডান পাশটা হচ্ছে নরমাল। তো ফ্রেন্ডস, আমি চলে আসলাম সময়ের প্রয়াস, এবং এখানে আসলে কিন্তু জনপ্রিয় মুখে ভাই আগে পেয়ে যাবেন। ভাই ওয়ালটনে তো সবসময় ফ্রিজের বাজার আপনি কাঁপান ভাই। জি, এবার কি দিবেন, কি অফার দিবেন ভাই আগে বলেন। জি আলহামদুলিল্লাহ, আমরা বরাবরের মতোই আসলে ওয়ালটনের বাজারে যেহেতু মানে আমি সবসময় বলে থাকি ক্রাইসিস চলছে 2-1 মাস, এর মধ্যেও কিন্তু আসলে আমরা থেমে নেই। আমরা 19% করে দিচ্ছি, কিন্তু আমরা এবার ভাবছি আসলে একটু বাড়াইয়ে দিব। তো সেক্ষেত্রে আসলে আমরা 20% ডিসকাউন্ট রাখছি সারা বাংলাদেশ। আর আপনার হলো গিয়ে 1000 টাকা ডেলিভারি চার্জ, কুরিয়ার পয়েন্ট সারা বাংলাদেশ পৌঁছিয়ে দেওয়া হবে। তাহলে আমরা এই ফ্রিজটা দিয়ে শুরু করব। হ্যাঁ, সবথেকে বরাবর মতো আমি আসলে একটা ছোট্ট ফ্রিজ দিয়ে শুরু করি, যেটার মডেল হচ্ছে 1B6 GDEL। এটা কিন্তু ভাই অনেকে পছন্দ করে। হ্যাঁ GDEL। তো ওই ফ্রিজটা আমি সবসময় দেখাই থাকি। এটা RCFT-র একটা ফ্রিজ, আপনার 132 লিটার। তো ভিতর পাশটা আমরা একটু দেখাই। কিন্তু আবার এটা 50-50, এটা 50-50 একদম ছোট, যারা আসলে নতুন করে সংসার শুরু করেছে অথবা ব্যাচেলর অথবা একদম ছোট্ট ফ্যামিলি, তারা আসলে বাজেটও কম আছে, সেক্ষেত্রে আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। জি, 50-50-র একটা ফ্রিজ, RCFT-র একটা ফ্রিজ অথবা 132 লিটার, আপনারা যেভাবেই বলেন আমি আপনাদের হেল্প করতে পারবো। জি, ছোটর ভিতরে এটা অনেক জোস এই ফ্রিজটা। জি, 50-50-র একটা ফ্রিজ। আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সমান। আমি প্রত্যেকটা ফ্রিজে হয়তো বলতে পারবো না, তো আপনারা আসলে 2-1টা ফ্রিজে বলবো, ওগুলাতে বুঝিয়ে নেবেন। ওয়ালটন ফ্রিজে আসলে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি হয়, 4 বছর স্পেয়ার পার্টস এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আজীবন সার্ভিস পাবেন, তবে 5 পাতির টাকা লাগলে সেক্ষেত্রে টাকা নেওয়া হবে। আর ডোর সার্ভিস এক্সট্রা করে এখন দিয়েছে 3 বছর। 3 বছর ডোর সার্ভিস, এরপরে আপনাকে টাকা দিতে হবে যদি নিশ্চিন্তায় কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন। এটার প্রাইস কত আসবে ভাই? এটা প্রাইস হচ্ছে আপনার 26,990, এটা কোম্পানির প্রাইস। তো এখান থেকে আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, যদিও আগে আমরা 19% দিয়ে থাকছি। তো এবার শীতের অফারে আসলে মানে আমরা 20%ই দিচ্ছি। তো সেক্ষেত্রে আমরা 20% ডিসকাউন্টে আপনার এটা আসে 21,600 টাকা। 21,600 টাকা। তো দেখেন 21,600 টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন, শুধু 21,000 টাকায় ফ্রিজ। হ্যাঁ, তারপরে কি দেখবো? হ্যাঁ, এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখবো। আসলে ধারাবাহিকতা বজায় নেই, আমরা যেহেতু সাজাতে পারিনি, দুঃখিত। তবে আমি মানে আগের ভিডিওগুলোতে আমি 8 CFT 9 CFT 10 CFT এভাবে দেখাইতাম, তবে এবার একটু এলোমেলো হয়ে গেছে, দুঃখিত। এবার আমি একটা ফ্রিজ দেখাবো যেটা থেকে ওয়ালটন আসলে আপনার ইনভার্টার টেকনোলজি শুরু করেছে এবং কি আপনার ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে, ডিডি। ওই ফ্রিজটার মডেল হচ্ছে 2S2 অথবা 282 লিটার ফ্রিজ বললে আমরা বুঝে নিব। ওকে, আপনারা দেখতে পারেন 3D প্রিন্টের একটা ফ্রিজ, আসলে যেন একদম ফুটন্ত মানে ফুলগুলো এমনই মনে হচ্ছে। ফ্রিজটা কালারটা একদম 282 লিটার একটা ফ্রিজ, 50-50 যারা আসলে নিতে চান, 14.5 CFT-র একটা ফ্রিজ আপনারা নিতে পারেন। এবং আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। এবং আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, তো আপনারা দেখেন প্রিমিয়াম আছে, ফ্রিজটা কিন্তু প্রিমিয়াম। রাইট, এখানেও আপনার কিন্তু রেগুলার নরমালে দেওয়া আছে, ডিপে নেই। এটার প্রাইসটা কত আসবে? এটার প্রাইস হচ্ছে আপনার 42,500 মাইনাস আমরা 20% ডিসকাউন্ট দিলে হয় 34,000 বরাবর। 34,000 টাকা? জি, 34,000 টাকায়। সো দেখেন 34,000 টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে যে জাতীয় কালার ভাই, জাতীয় কালার যে এটা আসলে মানে প্রায় চলে, জাতীয় কালার ও ওল্ড ইজ গোল্ড। হ্যাঁ, কিন্তু জাতীয় কালার কিন্তু এটা কিন্তু চলে ভাই, একদম মানে এখনো এটার কদর অনেক আছে। ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 215 GDEL ইনভার্টার। জিএল ইনভার্টার, আপনার 316 লিটার একটা ফ্রিজ, 50-50-র একটা ফ্রিজ। আমি ভিতর পাশটা একটু দেখাই। এটাও কিন্তু আর্টিকুলিং। আপনারা যারা আসলে ফ্রিজগুলো নিতে যাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারেন, যারা প্রিমিয়াম ফ্রিজ নিতে চান যে কম প্রাইসের ভিতরে, তারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ভাই এটার প্রাইস কত আসে 20% ডিসকাউন্ট দেওয়ার পরে? জি, এটা হচ্ছে 45,500 টাকা। তো সেক্ষেত্রে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 36,400 টাকা। 36,400 টাকা। জি, 36,400 টাকা হলে কিন্তু একটা ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু R600 গ্যাস ইউজ করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার। আপনার 100% কপার কন্ডেন্সার হওয়ার ফলে আপনার কম্প্রেসার
একটা অটোমেটিক চলে এবং অটোমেটিক বন্ধ হয়, যার কারণে আপনার বিদ্যুৎ বিল কম আসবে 100%। আপনার 100 টাকা 120 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আচ্ছা, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা ওয়ালটনের একেবারে আসলে ডিপের জন্য, যারা মানে বড় একটা ফ্রিজ নিতে চান, ডিপ নিতে চান, তাদের জন্য ডিপ ফ্রিজ না নিয়ে আসলে আমি ওয়ালটন ডিপ দুইটাই একসাথে পাবেন। তো ওই ফ্রিজটা হচ্ছে সেটা, যেটার মডেল হচ্ছে 3D8 3D7 GDEL 347 লিটারের একটা ফ্রিজ। এটা কিন্তু অনেক বড়, কিন্তু একদম অনেক বড়। আমি খুললে বুঝতে পারবেন। ডিপের জন্য যারা বড় নিতে চান তারা এই ফ্রিজটা খুলেন দেখাই দর্শকদের। জি দেন, কি ডিপ না নরমাল ভাই, এত বড় ভাই? আসলে এটা উপরেরটাই ডিপ, নিচেরটা নরমাল। ডয়ার ফ্রিজ ছাড়া অন্যান্য ফ্রিজগুলো আসলে মানে অনেক বড়। তো আপনারা দেখেন চারটা থাকে, পুরো হাতটা কিন্তু আমার চলে গেছে, দেখেন চারটা থাকে, দেখতে পাচ্ছেন। আর এটার আরেকটা মাহাত্ম্য হচ্ছে আসলে লাইট আছে, ডিপিও লাইট আছে, নরমাল লাইট আছে। এর প্রাইস কত দিচ্ছেন ভাই? এমআরপিটা হচ্ছে 48,690, 48,690 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আপনার হয় গিয়ে আপনার 39,000 টাকা। এর কি 39,000 টাকা? দেখেন 39,000 টাকা হলে একটা বিশাল বড় একটা ওয়ালটনের ফ্রিজ নিতে পারবেন। হ্যাঁ, যারা একদম বড় ফ্রিজ দিতে চান আর কি, সিএফটি তে কনভার্ট করলে আপনার 20 সিএফটি হয়, অথবা 347 লিটার বললেও আমরা আপনাদের বলতে পারবো, দেখাইতে পারবো। তারপর এখন দেখেন এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 2A3 GDENDD। যারা আসলে ডিডি নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। 312 লিটারের একটা ফ্রিজ। এছাড়াও আপনারা আমরা যত 3D প্রিন্টে দেখাচ্ছি এদের মধ্যে যদি এগুলোর মধ্যে যদি ডিডি নিতে চান আমাদের নক দিবেন, আমরা অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 50-50 এর একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আসলে এই কালারই হয়ে থাকে, এরকমই হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে গিয়ে টাচগুলা, মানে এখানে সবগুলো অপশন লেভেল অপশন দেওয়া আছে। সুপার কুলিং, যদি আপনি অতি দ্রুত মালপত্র যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই বাটনটা প্রেস করলে অবশ্যই অতি দ্রুত আসলে ঠান্ডা হয়ে যাবে, রাইট। জি, এরপর একটা আছে আনলক, অর্থাৎ আপনার বাচ্চা যদি মানে আনলিমিটেড করতে থাকে তো সেক্ষেত্রে লক করে রাখা যাবে। জি, এটা লক করে রাখা যাবে। ভিতর পাশটা একটু দেখাই। আচ্ছা, দেখেন এই ফ্রিজগুলি কিন্তু একটু প্রিমিয়াম হয়, আপনারা দেখেন এই ফ্রিজগুলি কিন্তু খুবই প্রিমিয়াম হয়। যেমন আমরা নরমালটা একটু দেখাই, দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম। হ্যাঁ, সো আসলে আপনারা যারা আসলে টাকা দিয়ে কিনবেন এই পণ্যগুলো কিনেন। জি, সো প্রিমিয়াম ফ্রিজ এগুলো। এটার প্রাইস কত আসছে ভাই? এটার প্রাইস হচ্ছে 47,990। তো আমরা সেখান থেকে আসলে ডিজিটাল ডিসপ্লেতে 15% উপরে দিতে পারি না, আমরা 15% ডিসকাউন্ট দিয়ে রাখছি আপনার 40,800। কিন্তু অনলি 40,800 অনলি আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আমরা মানে 1% এক্সট্রা দেব, মানে 16% দিয়ে দিবেন। জি, তো দেখেন আমার চ্যানেলের নাম বললে 16%, মানে এক্সট্রা 1% বেশি পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এছাড়া আসলে আমরা প্রথমে বলে দেওয়া উচিত ছিল যে মানে প্রথম যে 10 জন অর্ডারকারী তাদের জন্য ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি। প্রথম 10 জন অর্ডারকারী আমরা না এই ফ্রিজটা ধরি খালি, রাইট। আমরা এটা ধরতে একদম একটা স্মুথলি একটা পাওয়া যায়। এই ফ্রিজটা দেখান দর্শকদের। হ্যাঁ, এটার মডেল হচ্ছে আপনার 3S6 386 লিটারের একটা ফ্রিজ। নন পোস্টের ফ্রিজ যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে 386 লিটারের একটা ফ্রিজ। নন পোস্টের ফ্রিজগুলো আসলে ডিপটা আপনি ভালো করে দেখান, ডিপটা একটু মানে ছোটই হয়ে থাকে। এটা খুব প্রিমিয়াম একটা ইনভার্টার ফ্রিজ, আপনারা দেখেন একদম সম্পূর্ণ নন পোস্ট আর খুবই প্রিমিয়াম। হ্যাঁ, খুবই প্রিমিয়াম। এর প্রাইস কত আসবে ভাই? এটা প্রাইস হচ্ছে 60,400 টাকা। তো এখান থেকে 20% ডিসকাউন্ট দিয়ে 48,300 টাকা আসে। 48,300 টাকায় আসে। আচ্ছা, দেখেন 48,300 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কি দেখবো? হ্যাঁ, এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো ওয়ালটনের। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 3X7 GDEL। এটা হচ্ছে 307 লিটারের একটা ফ্রিজ। এটাও কিন্তু 50-50 এর একটা ফ্রিজ। যারা আসলে আপনারা ফ্রিজ 50-50 ফ্রিজ দিতে চান, বড় ফ্রিজ দিতে চান, তারা এই ফ্রিজটা আসলে নিতে পারেন। আচ্ছা, 19 CFT এর মতো হয় আর কি এই ফ্রিজটা। আসলে একদম ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, একদম আপডেট একটা ডিজাইন, আপনাদের পছন্দ হবে আশা করছি। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো একদম মানে ওয়ালটনের যত ফ্রিজ আছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে এখানে দেখতে পাচ্ছেন হয়তো, আমি ভিতর পাশটা একটু দেখাই। ভিতর পাশটা বিশাল বড় ভাই, জি বিশাল বড়। দেখেন আপনারা আসলে যারা বড় ফ্রিজ নিতে যাচ্ছেন মানে এটা নিতে পারেন। টেম্পার গ্লাস দেওয়া আছে, উপরে দুইটা দেওয়া আছে, তাক নিচেও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে আপনার নরমাল, উপরে হচ্ছে ডিপ। জি, প্রিমিয়াম ফ্রিজ। এটার প্রাইস একদম এটার মধ্যে কিন্তু ডিপেও কিন্তু আপনাদের তাক দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, জি, নিচেও দেওয়া আছে। এটার প্রাইসটা কত আছে? এটার প্রাইস হচ্ছে 45,490। তো ওখান থেকে আমরা আসলে 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 36,400 টাকা। অনলি 36,400 টাকায়
আসলে 19 সিএফটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপর আমি একটা 20 সিএফটির একটা ফ্রিজ দেখাবো, যেটা 3 এর মডেল হচ্ছে 3D8GDX ইনভার্টার টেকনোলজির, আপনার ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, যেটা আসলে বিদ্যুৎ আসলেই সাশ্রয়ী। আচ্ছা, হ্যাঁ, যেহেতু ওয়ালটনের ফ্রিজগুলো আসলে R600 গ্যাস ইউজ করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার, যার ফলে কি আপনার বিদ্যুৎ বিল একেবারে কম আসে। আর যদি ইনভার্টার টেকনোলজি হয় তাহলে কথাই নেই। সো আমরা আসলে দেখি 348 লিটার একটা ফ্রিজ, হ্যাঁ 3D প্রিন্টের। এই কালারটা আসলে আমি অনেকবার দেখাইছি, আপনাদের পছন্দ হতে পারে। তো আমাদের এটা আসলে অনেক চলে, রানিং একটা ফ্রিজ। এটা রানিং ফ্রিজ, এটা অনেক ভালো কোয়ালিটির করছে একদম। সো আপনারা দেখেন বিল্ড কোয়ালিটি গুলো দেখেন, ফ্রিজটা যা কিনবেন এর কোয়ালিটিটা দেখেন, 45 55 এর একটা ফ্রিজ আর কি। হ্যাঁ, জোস একটা ফ্রিজ। এটার প্রাইস কত আসে ভাই? এটার প্রাইস হচ্ছে আপনার 49,190, মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আপনার 39,400 টাকা আসে। 39,400 টাকায় আসলে বিশাল এই ফ্রিজ 20 সিএফটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা আসলে মানে আমার ভাষায় মুনস্টার ফ্রিজ। আসলে আমি এর আগের ভিডিও, আপনার ভিডিওগুলোতে আমি বলে থাকছি মুনস্টার ফ্রিজ যারা নিতে চান, 380 লিটারের একটা ফ্রিজ, 380 385 GDEL ইনভার্টার একটা ফ্রিজ, ডিডি, আবার ডিডি ডিজিটাল ডিসপ্লে, এছাড়াও জিডিইএল আছে, জিডিইএন। এটা হচ্ছে ডিডি অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে। এখানে টাচগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এই যে টাচগুলো এখানে দেওয়া আছে, সেট লেভেল। আসলে ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা সমান হয়ে থাকে আর কি, তো একই সিস্টেমের হয়ে থাকে। এখানে বুস্ট কলিং অথবা সুপার কলিং লিখে থাকে, অতি দ্রুত যদি আপনি ঠান্ডা করতে চান। 45-55 একটা ফ্রিজ, 21 সিএফটির একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই, বিশাল বড় ফ্রিজ। আপনারা দেখেন, মানে এটা কিন্তু ভাই, এই দেখেন একদম আমি কই আর আমার হাত কই, দেখেন কি অবস্থা। এটা বিশাল বড়, বিশাল মেজ। এই জন্যই আমার ভাষায় আসলে মুনস্টার ফ্রিজ। হ্যাঁ, দুইটা তাক, এটা তো দুইটা তাক দেওয়া আছে, ডিপেও আসলে তাকগুলো দেওয়া আছে। আচ্ছা ভাই, প্রাইস কত আসে? এটার প্রাইস হচ্ছে কি আপনার 53,290। আচ্ছা, 53,000 আসলে 300 মাইনাস 15% ডিসকাউন্ট দিলে 45,300 টাকা আসে। এটা কি 45,300? জি, 45,300 টাকা আসে। অনলি আপনার চ্যানেলে যারা আসবে তার মানে যদি আপনার চ্যানেলের নাম বলতে পারে, আমি 1% অনার করব ইনশাআল্লাহ। আচ্ছা, জাস্ট আপনার চ্যানেলের নাম বলতে হবে। আচ্ছা, তারপর আপনার পিছনে কিন্তু একটা জোস ফ্রিজ দেখতে পাচ্ছেন। এরপর আমি আরেকটা ফ্রিজ আসলে, যেটা আসলে মানে খুবই রানিং একটা ফ্রিজ। এটা কিন্তু রানিং একটা একদম মোটামুটি মিডল পরিবারের জন্য যে ফ্রিজটা আসলে দেখতে জোস, একদম সলিড কালারের একটা ফ্রিজ, সিলভার গোল্ডেনের সমন্বয়ে একটা ফ্রিজ আপনারা নিতে পারেন। যেটার মডেল হচ্ছে 2E0GDEL, 2E0GDEL। দুইটা 250 লিটারের একটা ফ্রিজ, 50-50 একটা ফ্রিজ। এই ডিজাইনের জন্য আসলে এই ফ্রিজটা খুব চলে। এছাড়াও 3D প্রিন্টেরও আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে যারা 3D প্রিন্টের পছন্দ করে তাদের জন্যও আছে, প্লাস যারা সলিড কালার তাদের জন্য আছে। আমি ভিতর পাশটা একটু দেখাই, 50-50 একটা ফ্রিজ, আর্টিকুলিং সিস্টেম দেয়া আছে। এই দেখেন আর্টিকুলিং সিস্টেম দেয়া আছে, আর সুন্দর, কিন্তু ফ্রিজটা কিন্তু সুন্দর না? জি, আসলে 13.5-14 সিএফটির একটা ফ্রিজ। হ্যাঁ, যারা নিতে চান এই মাপের 13.5-14 সিএফটি যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা। এছাড়াও 2.5 লিটার বললে আমরা আপনাদের দিতে পারবো। আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে? এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 40,990, অর্থাৎ 41,000 থেকে 10 টাকা কম। তো সেক্ষেত্রে আমরা আসলে 20% ডিসকাউন্ট দিয়ে 32,800 টাকা রাখছি। 32,800 টাকা। জি, 32,800 টাকা হলে আপনারা এই ফ্রিজ। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 1F3GDEL, 176 লিটারের একটা ফ্রিজ। আর সিএফটি তে কনভার্ট করলে 10 সিএফটি হয়। ওকে, 50-50 এর একটা ফ্রিজ। যারা আসলে মিডল পরিবার তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল। হ্যাঁ, ফ্রিজটা 10 সিএফটি যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল একটা ফ্রিজ, চমৎকার একটা ফ্রিজ। জি, আপনারা দেখেন চমৎকার, আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটার প্রাইস কত আসে ভাই? এটার প্রাইস হচ্ছে কি আপনার 32,490 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা রাখছি। 26,000 টাকা? জি, মাত্র 26,000 টাকা রাখছি। 26,000 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে আমরা এইখানে একটা ফ্রিজ দেখতে পাই, খুবই একদম ইউনিক একটা কালারের একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 2B3। এটাতে আরেকটা আকর্ষণ আছে, আর্টিকুলিং সিস্টেম প্লাস ডিপে লাইট আছে। এখানে অনেকগুলো ফ্রিজ দেখাইছে, আসলে প্রত্যেকটাতে এটা হয়ে ওঠে না। একমাত্র ওয়ালটনের 3D7 এবং 2B3 এই দুইটাতে আসলে ডিপে লাইট হয়ে থাকে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আসলে ইউনিক ডিজাইনের একটা দেওয়া আছে। তাছাড়া 3D প্রিন্টের এই ফ্রিজটা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। ভিতর পাশটা একটু দেখাই। অবশ্যই। জি, আর্টিকুলিং সিস্টেম একদম দেখেন, আর্টিকুলিং সিস্টেম যেটা আসলে ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা বের হয়। এছাড়াও আপনারা এই ডিপে লাইটটা দেখতে পাচ্ছেন, নরমালে তো আছেই। রাইট। ওকে, এটা জি, আসলে আপনি ভিতর পাশটা ভালো করে দেখান। তো আপনারা দেখেন আর্টিকুলিং সিস্টেম
এখানে কিন্তু লাইট আছে। জি, আর খুবই সুন্দর এই ফ্রিজটা, খুবই সুন্দর। জি, আসলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। তো এটার এমআরপি হচ্ছে ৩৮,৪০০ টাকা আর 390 টাকা। তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 30,700 টাকা রাখছি। 30,700 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা কিন্তু নিতে পারবেন, শুধু 30,700 টাকা। জি, জি। তারপরে আমরা এইখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা ওয়ালটনের আর একটা আকর্ষণীয় ফ্রিজ, কালারটাও কিন্তু ভালো মোটামুটি। হ্যাঁ, সুন্দর। জি, আমি এটার মডেল হচ্ছে আপনার 2A3 12 CFT ফ্রিজ বললে আমরা আসলে দিতে পারি 12 CFT, অথবা 2A3 213 লিটার ফ্রিজ বললে আমরা আসলে আপনাদের দেখাইতে পারবো 20 মানে কি বলি 50-50 এর একটা ফ্রিজ। আপনারা এই যে আমরা এইও খুলি না এখন, সুপার ইনটেক একদম। আচ্ছা দেখেন ফ্রিজটা দেখেন, উপরেরটা হচ্ছে নিচেরটা হচ্ছে নরমাল 12 CFT ফ্রিজ। যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে আমি মনে করি। আচ্ছা আচ্ছা, উপর মানে 50-50 এর একটা প্রাইস। এছাড়া আপনারা 213 লিটার বললে আমরা সেক্ষেত্রে আপনাদের দিতে পারি। এটার এমআরপি হচ্ছে আপনার 33,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 27,200 টাকা রয়েছে, অনলি 27,200 টাকা। ওকে, তারপরে আমরা এখানে এটা কি, এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, একদম নন পোস্টের একটা ফ্রিজ। রাইট, আপনি ঠিক বলছেন। 207 লিটারের একটা, যারা আসলে ছোটর মধ্যে নেবেন প্লাস নন পোস্টে নেবেন। যদিও ওয়ালটনের ফ্রিজগুলো আসলে সেমি পোস্ট হয়ে থাকে, তুষার বরফ। আপনি যতই আগের মানে 2-4 বছর আগে যে ফ্রিজগুলো ছিল প্রচুর বরফ জন্মাই যেত, কিন্তু আপনি চাইলে জন্মাইতে পারবেন, কিন্তু না চাইলে ওয়ালটনের ফ্রিজগুলোতে আসলে হয় না। তো একেবারে এটাতে আসলে বরফ জমবেও না, কিন্তু আপনার খাবার ভালো থাকবে। 50 না, এটা 45-55 এর একটা ফ্রিজ। আচ্ছা জি, এটার প্রাইসটা কত আসবে ভাই? ভিতর পাশটা একটু দেখাই দিই, তারপরে হিসাবে করি। এটার ভিতর পাশটা কিন্তু অনেক প্রিমিয়াম ভাই। জি, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল, কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ এটা। জি, একদম খুবই প্রিমিয়াম ফ্রিজ। ছোটর মধ্যে আসলে যারা নরমাল নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে খুবই সুইটেবল হবে। এবং আমরা কি বলবো, সত্যি কথা বলতে কি এই ফ্রিজটার কথা আসলে অনেক আমাদের এখানে খুবই চলছে। তো এটার এমআরপি হচ্ছে 99,000 দুঃখিত 39,990, অর্থাৎ 40,000 টাকা থেকে 10 টাকা কম আছে। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে অনলি 32,000 টাকা রাখছি। 32,000 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। ভাই এখন আমরা দেখবো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ ওয়ালটনের। হ্যাঁ, এখন আমরা দেখবো ওয়ালটনের আসলে একদম চলমান একটা ফ্রিজ, যেটা আসলে ডাবল ডোরের। এটা সম্পর্কে না বললে নয়, আসলে লেটেস্ট একটা ফ্রিজ যেটা আসলে সবথেকে কদর। এটার মডেল হচ্ছে আপনার 5F3GDEL ইনভার্টার ডিডি, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে ডাবল ডোরের মধ্যে এই ফ্রিজটাই আসলে খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ। আপনারা এখানে আসলে দেখতে পাচ্ছেন টাচগুলো দেওয়া আছে, সবসময় আমি দেখাই। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আসলে মানে সবসময়ের মতোই থাকছে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডোর সার্ভিস 3 বছর। আপনার 563 লিটারের একটা ফ্রিজ, 563 লিটারের একটা ফ্রিজ। আমরা ভিতর পাশটা একটু দেখাই। খুবই প্রিমিয়াম এই ফ্রিজ। জি, এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল। অর্থাৎ আপনার এই যে আমার বাম পাশটা হচ্ছে ডিপ, ডান পাশটা হচ্ছে নরমাল। হ্যাঁ, এই যে এইখানেও ছোট্ট একটা মানে ছোটখাটো একটা ফ্রিজ মানে দেওয়া আছে, যেটা ডোরের মধ্যে। 1 2 3 4 আসলে এখানে ছোট্ট একটা ফ্রিজ দেওয়া আছে। এই পাশে হচ্ছে নরমালও তাকগুলা দেওয়া আছে। আসলে এটা প্রাইসটা কত আসবে ভাই? ভিতর পাশটা আসলে দেওয়া আছে, আমি মানে এগুলা নিয়ে আসলে বর্ণনা করতেছি না। আপনারা দেখতেছেন পাওয়ার কুলিং, ম্যাক্স প্রেস ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। এগুলো আমাদের থেকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। এটার এমআরপি হচ্ছে 96,990। তো আমরা 15% ডিজিটাল ডিসপ্লেতে আমরা বেশি দিতে পারি না। 15% ডিসকাউন্ট দিলে আপনার 82,500 টাকা আছে। 82,500 টাকা। আচ্ছা, বাট আমরা এবার চিন্তা করলাম যে আসলে আপনার চ্যানেল থেকে যদি আসে, তো সেক্ষেত্রে আসলে আমরা এই দাম রাখবো না। আমরা মানে অন্যান্য ফ্রিজের মতো এটা করবো না ইনশাল্লাহ। আমরা জাস্ট এই ফ্রিজটাতেই আমরা 19% ডিসকাউন্ট দেবো। মানে এই ফ্রিজে 19% ডিসকাউন্ট দিয়ে দেবো। তো দেখেন, আপনারা আরেকবার একটু খুলে দেখান দর্শক। জি, অবশ্যই যদিও আমরা 15% উপরে ডিজিটাল ডিসপ্লেতে দিতে পারি না। হ্যাঁ, সো আপনারা দেখেন এই ফ্রিজটাতেও কিন্তু আপনারা 19% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা বুঝতে পারছেন, শুধু ডিজিটাল ডিসপ্লে, শুধু ডিজিটাল ফ্রিজের মধ্যে। সো এটা কিন্তু প্রিমিয়াম একটা ফ্রিজ। আপনারা এটা প্রাইস কত আসবে? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কি আপনার 96,990। তো আমরা তো সচরাচর 15% দিয়ে থাকি। তো 15% হিসেবে 82,500 টাকা আসে। যদি আপনার চ্যানেল থেকে আসে নাম বলে, তো সেক্ষেত্রে আমরা আসলে 19% দিয়ে দেব। কথা দিয়ে যা আসে তা রাখবে। রাইট। শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটার লোকেশন হচ্ছে 77/1D ব্রাহ্মণচিরণ, ধলপুর, সায়দাবাদ যাত্রাবাড়ি, বউবাজারের মুখেই। ওকে, সো এখানে আসলে কিন্তু আপনারা ভাইয়াকে পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় ফ্রিজগুলো এবং 20% ডিসকাউন্টে ওয়ালটন ফ্রিজ। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আসলে তাদের রিসিভ করে নেব ইনশাআল্লাহ।